আর আমি বসে বসে ড্রিঙ্ক খেতে খুবই মজা লাগছে। আরে মনে হয় সোনার মা আসছে। সোনা মা, এখানে বসো তাড়াতাড়ি, আর এই নাও তোমার ড্রিঙ্ক। আরে বাবা তো খুবই বদমাস, আজকে বাবার সব চুরির টাকা বের করে মাকে দিয়ে দেব। আজ আমিও তাহলে ভাগ পাবো। সোনা মা, মাকে কিছু বলিস না, তুমি চুপ করো, আজ মায়ের কাছে তোমার হচ্ছে। বাবা এইগুলো তো প্রচণ্ড ভারী, এগুলিকে হাতে না নিয়ে গিয়ে পা দিয়ে মেরে মেরে নিয়ে যাই চলো। হ্যাঁ ঠিক বলেছ। এই তোমাদের কি হচ্ছে? এই রে, মা দেখতে পেয়ে গেছে, চলো তাড়াতাড়ি করে পালাই।